হ্যালো বন্ধুরা, মালদায় শুনলাম এসে এক্সপো এসেছে, না গিয়ে কি আর পারা যায়, তাই শর্ট করে বেরিয়ে পড়লাম। এই দেখো এক্সপোর সামনে চলে এসেছি, কিন্তু একই অবস্থা, এত ভিড় এটা তো আশা করিনি। অ্যাকচুয়ালি সেদিন ছিল আসলে সানডে বলে এত ভিড় ছিল। অ্যাকচুয়ালি আগের বার যখন এসেছিলাম সানডেতে আসিনি বলে ভিড়টা পাইনি। যাই হোক, অনেক কষ্টে টিকিট কেটে আস্তে আস্তে এগিয়ে গেলাম, আর এগিয়ে যাচ্ছি আর ভাবছি যে এত ভিড়, আজকে বুঝি না আসলেই পারতাম, কিন্তু কি আর করা যাবে, যখন চলে এসেছি তখন ঘুরেই যাই। যাই হোক, এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিড় ঠেলা খেতে খেতে, আর এগিয়ে যেতে যেতে ভাবছি কোথায় কোন একটু দেখি ভালো দোকান পাবো। আমাদের মেয়েদের তো আছেই, মেলাতে আসলে আগে চুড়ি, নয়তো ব্রেসলেট, নয়তো কানের মালা, এইসব প্রতি বেশি আগ্রহ। যাই হোক, কোনো একটা দোকানে গেলাম, সেখান থেকে নিয়েছিলাম। ক্যামেরাটা করতে পারিনি এত ভিড়ের মধ্যে, আর প্রচণ্ড গরম ছিল। সেখান থেকে কানের মালা ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, তারপরে এই যে মাছলি জল কি পানি এখানে একটু দাঁড়ালাম, দেখছি এখানে ঢুকতে টিকিট নিচ্ছে, কোনো দরকার নেই। তারপর আস্তে আস্তে আবার এগিয়ে গেলাম। এই যে ব্রেক ডান্সে ওঠার একটু ইচ্ছা হলো। তারপরে ব্রেক ডান্সটা উঠতে আমার ভালো লাগে, কিন্তু বাট প্রচুর ভয় লাগে, তবুও একটু মজা হয়। যাই হোক, ব্রেক ডান্সে উঠলাম ফুচুরামকে নিয়েও। এই যে উঠে ভাবছি যে ভয় লাগবে কি লাগবে না, কী যে হবে। আমার তো এমনিতে প্রচুর ভয় লাগে, কিন্তু মজাও লাগে। যাই হোক, একটু মজাটা করিয়ে নিই। যাই হোক, উঠে এত ভয় লাগছিল আমার, ভাবছিলাম বুঝি লাফ দিয়ে দিই, কিন্তু বাট মজাও লাগছিল প্রচুর। খুব এনজয় করেছি ওই সময়টা। সবাই সাইড থেকে এত সব চিল্লাচিল্লি করছিল, অনেক বাচ্চা ছেলে ছিল, ওরাও প্রচণ্ড ভয় পাচ্ছিল। যাই হোক, আস্তে আস্তে ঘোরা বন্ধ হলো, আমাদেরকে নামিয়ে দিল। আমরা ধীরে ধীরে নেমে গেলাম নিচে। নেমে যাওয়ার পরে এই যে এখানে একটু পাও খেলাম, অতটা খেতে ভালো ছিল না। যাই হোক, খেয়ে তারপরে এই যে আমার যেটা ফেভারিট খাবার, ফুচকা ভালোবাসি, তার থেকে দই ফুচকাটা বেশি ভালো লাগে। দই ফুচকা নিলাম, দই ফুচকা নিয়ে খেলাম, সেই টেস্টি হয়েছিল। আমার দই ফুচকা খেতে সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, খেলাম, মজা করলাম, খেয়ে আবার এগিয়ে গেলাম। এই যে মায়ের দোকান থেকে কটা জিনিস নিল, কী সব মশলাপাতির, নেওয়ার পরে আস্তে আস্তে আবার বাড়ির উদ্দেশ্যে এগিয়ে গেলাম।